বর্তমানে মোবাইল ফোন ব্যবহার করতে গেলে আমরা বড় ধরনের একটা সমস্যায় পড়ে যাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে ফোন ব্যবহার করতেছেন, হঠাৎ করে আপনি একটা মিউজিক প্লে করতেছেন, দেখছেন যে আপনার মিউজিকটা প্লে হচ্ছে ঠিকই, চলছে ঠিকই, কিন্তু আপনার যে সাউন্ডটা কিন্তু একদম কমে জিরো লেভেল হয়ে যায়। আপনি ভলিউম থেকে পুরো সাউন্ড দিচ্ছেন, 100% সাউন্ড দিচ্ছেন, তারপর আপনার ফুল সাউন্ডটা আপনি পাচ্ছেন না। মূলত আপনার যে মিউজিকটা প্লে হওয়ার কথা সেটা আপনার প্লে হচ্ছে ঠিকই, কিন্তু আপনার মেন যে স্পিকার থেকে সাউন্ডটা বের হওয়ার কথা সেখান থেকে বের না হয় আপনার স্পিকার আছে, মানে আমরা যার মাধ্যমে কথা বলার সময় শুনতে পাই সেটা থেকে প্লে হচ্ছে। এই কারণে একদম সাউন্ডের লেভেলটা একদম জিরোতে চলে যায়, মানে একদম কথা বলার মতো অবস্থায়, মানে শোনার মতো একটা অবস্থায় থাকে না। এই সমস্যাটা কিন্তু হয়ে থাকে। কেন হয় এবং কী করলে আপনি এই সমস্যাটা সমাধান করতে পারবেন, এই বিষয়টা দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন, যদি স্কিপ করেন সেক্ষেত্রে আপনি অনেক কিছু বুঝতে পারবেন না। তাই আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে যেখান থেকে দেখছেন আশা করি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। তো ফোনের সাউন্ড কমে যাওয়া এই ধরনের সমস্যাটা দেখা দেয় বর্তমানের যে সেটগুলোতে অ্যান্ড্রয়েড 10 এবং 11 ভার্সন, এই সেটগুলোতে বেশিরভাগ সমস্যাটা দেখা দেয়। তো আপনাদের ফোনে যদি হঠাৎ করে সাউন্ড কমে যায়, এই ধরনের সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আপনি কী করে এই সমস্যাটা সমাধান করবেন সেটা দেখিয়ে দেবো এখন স্ক্রিনে গিয়ে। তো চলুন আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে যাই, সেখানে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। বন্ধুরা, ফোনে সাউন্ড কমে যাওয়া এই সমস্যাটা আপনার তখনই দেখা দেবে যখন আপনি ফোনে 3টে অ্যাপ্লিকেশন একসাথে ব্যবহার করবেন। একটা হচ্ছে মেসেঞ্জার, ইমো এবং হোয়াটসঅ্যাপ। এই 3টে একসাথে যখন আপনি ব্যবহার করবেন তখন আপনাদের ফোনে সাউন্ড কমে যাওয়া এই ধরনের একটা সমস্যা দেখা দেবে। আপনি মেসেঞ্জারে কথা বলতেছেন, মেসেঞ্জার থেকে ফোনে কথা বলতেছেন, এই মুহূর্তে যদি কোনো একটা নাম্বার থেকে আপনাদের ফোন চলে আসে তখন ফোনে সাউন্ড কমে যাওয়ার একটা সমস্যা দেখা দেয়। এছাড়া আপনি মেসেঞ্জার থেকে কারোর সাথে ফোনে কথা বলতেছেন, এই মুহূর্তে যদি কোনো ইমো থেকে অথবা হোয়াটসঅ্যাপ থেকে আপনার একটা SMS চলে আসে বা ফোন চলে আসে, সেই মুহূর্তে কিন্তু আপনার ফোনে সাউন্ড কমে যাওয়ার একটা সমস্যা দেখা দেয়। তো এইটা যদি হয়ে থাকে আপনাদের ফোনে, সেটা কী করে সমাধান করবে চলুন সেটা দেখিয়ে দিই। তো এই জন্য আমরা করবো কি, ফোনের যে সেটিংস আছে আমরা সরাসরি সেটিংসে চলে যাব। তো ফোনের সেটিংসে আসার পর অবশ্যই আপনাকে খুঁজে নিতে হবে অ্যাপ সেটিংস কোথায় আছে, আপনার অ্যাপ লিস্ট অথবা অ্যাপ সেটিংস। তো আমাদের এখান থেকে আমরা খুঁজে নিচ্ছি আপনার যে ফোনের যে সেটিংসের ভিতরে অ্যাপস লিস্ট আছে, অবশ্যই আপনি সেখানে খুঁজে নেবেন। তো অনেকের ফোনে অনেক ধরনের সিস্টেমে আসতে পারে, অবশ্যই আমরা এখান থেকে খুঁজে নেব অ্যাপস কোথায় আছে, সেখান থেকে আমরা ক্লিক করব। তো আমাদের ফোন এখান থেকে দেখতে পাচ্ছি অ্যাপস ম্যানেজমেন্ট, আমাদের এখানে ক্লিক করতে হবে। আপনাদের ফোনে হয়তো অন্যভাবে থাকতে পারে, এখানে দেখতে পাচ্ছি আমরা এখান থেকে অ্যাপ লিস্ট, আমাদের এখানে ক্লিক করতে হবে। যখন আমরা অ্যাপ লিস্টে ক্লিক করবো বা অ্যাপসের যে সেটিংসটা আছে এখানে ক্লিক করবো, তখন আমাদের ফোনে যতগুলো অ্যাপস ইনস্টল করা থাকবে সেগুলো এখানে শো করবে। তো আমরা এখান থেকে খুঁজে নেব প্রথমে ইমো, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি মেসেঞ্জার, জাস্ট আমরা করবো কি মেসেঞ্জার একটা ক্লিক করবো। মেসেঞ্জার ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন চলে আসছে, দেখতে পাচ্ছেন এখান থেকে অপশনটা হচ্ছে গিয়ে ফোর্স স্টপ, আমাদের এখানে ক্লিক করতে হবে। এবার দেখতে পাচ্ছেন এখানে লাল হয়ে আছে ফোর্স স্টপ, আমাদের এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আমাদের মেসেঞ্জারটা ওকে হয়ে যাবে, এখান থেকে এই সমস্যাটা দেখা দেবে না। এবার আমাদের খুঁজে নিতে হবে ইমো, কোথায় আছে ইমো সেটাকে আপনি খুঁজে নেবেন। ওকে, আমরা ইমোতে ক্লিক করলাম। এরপর সেম কাজটা আমরা এখানেও করবো, এখানে দেখতে পাচ্ছি ফোর্স স্টপ, আমরা এখানে ক্লিক করবো। এবার দেখতে পাচ্ছেন লাল হয়ে আছে ফোর্স স্টপ, জাস্ট আমরা এখানে ক্লিক করবো। ইমো থেকে আমাদের কাজটা কমপ্লিট। এরপর আমাদের খুঁজে নিতে হবে হোয়াটসঅ্যাপ কোথায় আছে, আমাদের হোয়াটসঅ্যাপটা খুঁজে নিতে হবে। যদি আপনাদের ফোনে হোয়াটসঅ্যাপ থাকে সেক্ষেত্রে আপনি এটা করে নেবেন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে হোয়াটসঅ্যাপ, আমরা হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম। এবার এখানেও আমরা সেম কাজটা করব। আপাতত আপনার কাজটা শেষ, সেখান থেকে আপনি সরাসরি ব্যাগে চলে যাবেন, আপনারা দেখবেন যে ফোনের যে সমস্যাটা এটা সমাধান হয়ে গেছে। এরপরে যদি দেখেন যে আপনার ফোনের সমস্যাটা সমাধান হচ্ছে না, ফুললি আপনার সাউন্ডটাও হচ্ছে না, তখন আপনার ফোনটাকে বন্ধ করবেন, তারপর চালু করবেন। যখন আপনি চালু করবেন দেখতে পারবেন এখান থেকে সম্পূর্ণ আপনার ফোনটা ক্লিয়ার হয়ে গেছে, ফুললি আপনি সাউন্ডটা এখান থেকে পেয়ে যাবেন। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন, আর যদি বুঝতে পারেন অবশ্যই আপনাদের ভিডিওতে একটি লাইক দিতে পারেন। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে বন্ধু সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।